হ্যালো এভরিওয়ান, আবার একটি নতুন রেসিপিতে সবাইকে ওয়েলকাম। আজকে আমি বানাবো অন্য স্বাদের অন্যভাবে লেমন গার্লিক চিলি ম্যাগি। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। প্রথমে রসুন কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, লঙ্কা কুচি দিয়ে দিলাম, দিয়ে হালকা করে ফ্রাই করে নিতে হবে। তারপর আমি ম্যাগিতে একদম খুবই সামান্য পরিমাণে লবণ দিয়ে ম্যাগিটা সিদ্ধ করে নেব। আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি ম্যাগি দিয়ে দিলাম পেঁয়াজ ভাজার মধ্যে। তারপর একটু গরম জল দিতে হবে। গরম জলের সঙ্গে ম্যাগি মশলাটা দিয়ে দিলাম। এর উপর দিয়ে আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম, সয়া সস দিয়ে দিলাম এবং লেবু দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নেওয়ার পরে উপর থেকে আবারও একটু ম্যাগি মশলা দিয়ে দিতে হবে। এভাবে একবার লেমন গার্লিক চিলি ম্যাগি বানিয়ে দেখুন, কতটা